হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করি ভালো আছো তোমরা। আজকে আর একটি নতুন নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে কলাগুলো যদি বেঁচে যায় না ঘরের মধ্যে, আর যদি খেতে ইচ্ছে না করে, তাহলে একটা জিনিস বানাতে পারো তোমরা। এই যে মালপোয়া বলে বা দুধ পোয়া বলো, যেটাই বলে, আমাদের ঝাড়খণ্ডে বলে মালপোয়া, আর আমাদের বাপের ঘরের ওইদিকে বলে দুধ পোয়া। ঠিক আছে, তো আমি তো চাল গুঁড়ি হালকা দিয়েছি, বেশি দিই নাই। এখানে ময়দা, সুজি সব মিক্স করে আর কলাগুলো না পেস্ট করে নিয়েছিলাম ওই যে মিক্সিতে। কলাগুলো ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, তার সাথে দুধ দিয়ে দিয়েছিলাম, আর নুন হালকা সামান্য, আর চিনি দিয়ে পরে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। তার মধ্যে দিয়েছিলাম মৌরি, আর ওই যে ছড়া, এই ছড়া বলতে ওই যে নারকেলটা শুকা করে রাখা থাকে না, ওই শুকা করে রাখা নারকেলটা একটু কুচি কুচি করে নিয়েছিলাম, আর দেখো মৌরিটা দিয়ে দিলাম। তারপর ভালো করে মেখে নিয়েছিলাম, অনেকটা বেটার হয়েছিল। তারপর গুড় দিলাম, গুড় দিলে আরও ভালো টেস্টি হয়, আর দুধটাও দিলে। দুধটা ভালো করে কলার সাথে ওই যে তোমার মিক্সিটাতে সব লেগেছিল, ওইগুলো সব দুধ দিয়ে পরে ভালো করে ছাড়িয়ে আর দিয়ে দিলাম, মেখে নিলাম ভালো করে। এই দেখো, তো সব একসাথে মেখে নিয়ে, কলাটা বেশি পরিমাণেই ছিল অনেকটা, তো 2 বাটি দিয়েছিলাম ময়দা, সুজি আর একটু চাল গুঁড়ি ছিল আমার ঘরেই করা রাখা, তো ওইটাই দিয়ে দিলাম। তারপরে দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি, এখন ফেটিয়ে নিয়েছি, আর বেশি কিছু দিই নাই। তারপর অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, ওই তোমার প্রায় 2 ঘন্টা রেখে দিয়েছিলাম। নিয়ে দেখো এসে পরে সন্ধ্যাবেলায় করলাম, একটু ঘুরতে গিয়েছিলাম বাইরে, তারপরে এসে পরে করলাম, আর এত সুন্দর ফুলেছিল আর বেশ ভালো হয়েছিল খেতে, দারুণ হয়েছিল। 2 দিন 3 দিন রেখেও তোমরা খেতে পারো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা, রেসিপিটা? ভালো লাগলে কমেন্ট করবে, আর তোমরাও বানাবে। তো চলো, আজকের মতো এখানেই শেষ করছি। এটা বলে আমাদের ঝাড়খণ্ডে বলে মালপোয়া। এটা হোলিতেও বানায় অনেকে। আর আমাদের গ্রামের বাড়ির দিকে বলে মা দুধ পোয়া বলে। মায়ের তো খুবই পছন্দ, আমার মা দুধ পোয়ার নাম শুনলেই বলে চাল ভিজিয়ে দেয়, চল করে নিয়ে আজকে দুধ পোয়া। হ্যাঁ, আজ আর আর সত্যি করে আমি যখনই যাই তখনই মা বলে চালটা ভিজিয়ে দি, দাঁড়া, লুকিয়ে লুকিয়ে চাল ভিজিয়ে দেবে। চলো টাটা, বাই, সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো।